Bande Guru Pada Dandam Bhakta Vinda Samannitam Sri Chaitanya Prabhu Bande Nityananda Sahoditam Sri Nanda Nandanam Bande Radhika Charanodayam Gopi Jano Samayuktam Bindavanam Manoharam Vāñcha kalpataru vascha kipāsindu bhavacha Patitānaṁ pāvane bhavishna vibhyo namo namaha Mukhaṁ karoti vācālaṁ pangum laṁ ghaiti girim Yat kipātam hangvandi paramānanda madhavam Brindāvai tulsidebhi piyāvai kesavasacha Shna bhakti pade devi sattvatvai namo namaha Narayana namaskritto naranchaiva narottama Devin saraswatin vyasam tato jayo madira Sankirtane kishno kathopadeshe Gauri patrasya prakasane cha Sadhanurakta Guru Bhakti Yukta Bhakti Pramodaksha Jagod Varuna Deyam Sada Paribhavagnam Avishtaduham Tethas Padam Siva Virenchenutam Saranyam Vitatiham Panutopal Bhavadiputam Bande Mahapurushati Charuna Ravindam Yat pada pallavana khachanda mani chataya Bispuru jita kema bigabo dusura dursi Purna nuragra sasagra sara murti Saradhika mai kada kipam karus Sri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhara Sivasadihi Gaura Bhakta Binda Sri Krishna Chaitanya Prabhu Nityananda Sri Advaita Gadadhara Sivasadihi Gaura Bhakta Binda Hare Krishna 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 Hare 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 Ram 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 Hare Ajanulambita bhujau kanaka budhatu Sankirtanai kapitaru kamala yatakshu Vishambaru dijabaru jugadharma palo Bande jagat priyakaru karuna bhataru Hare Krishna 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 Hare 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 Rama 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 Hare Hare Namami Gange Tava Padu Pankajam Sura Surair Bandito Dibbarupam Bhuktin cha muktin cha dada sinitam Bhavanurupen sada naranam Ganga taranga ramaniya jata kalapam Gauri nirantara vibushi tobam bhagam Narayano priyamanango madapaharam Varanasi purapati bhajavishanatham Vagi shajusho vadane Lakshmi jasracha bhakshashi Yasyaste hide sambhid Tvam nishinamaham bhaji Hare Krishna, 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 Hare Hare, Hare Rama, Hare
आचिनोति यस्यास्थार्थम् आचार्य स्थापयति अपि स्वयं आचरति यस्मात् आचार्योस्तेन कीर्तितः आचिनोति यस्यास्थार्थम् आचार्य स्थापयति अपि स्वयं आचरति यस्मात् आचार्योस्तेन कीर्तितः गौड़ीय गोष्ठीपति श्रीशील भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी ठाकुर प्रभुपाद परमहंस जगद्गुरु जानिएछेन गौड़ीय भक्तगण शुद्ध भक्तगण कखनोई जन गड्डालिका प्रवाहेते निजेदेरके भाषिए दें ना निजेदेर विशेषत्वटाके बजाय रखें गौड़ीयदेर गौड़ीय भक्तबृंदेर एइटाई হচ্ছে বিশেষ। গৌড়ীয় গোষ্ঠীপতি শ্রীশীল ভক্তি সিদ্ধান্ত গৌড়ীয় গোষ্ঠীপতি শ্রীশীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ পরমহংস জগৎগুরু জানিয়েছেন গৌড়ীয় ভক্তগণ শুদ্ধ ভক্তগণ কখনোই নিজেদেরকে গণগড্ডালিকা প্রবাহিত ভাসিয়ে দেন না চিন্তায়। তাদের সবসময় কিছু বিশেষত্ব তারা বজায় রেখে চলেন। বিশেষত্ব কি বিষয়ে বিশেষত্ব? বিশেষত্ব সিদ্ধান্ত বিপারে আর সেবা বিষয়ে। সবসময় তারা সেবা বিষয়ে এবং সিদ্ধান্ত বিষয়ে সবসময় সাবধান হয়ে চলেন। সবসময় তাদের দ্বারা কোনো ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকে না, তারা প্রতিষ্ঠিত। সিদ্ধান্ত আর সেবা আগেও আলোচনা করা হয়েছিল, দেখতে মনে হয় আলাদা কিন্তু বিচার করলে দেখা যায় একই। আচরণশীল সাধুর আচরণই সবচেয়ে বড় প্রভাব বিস্তার করে। আচরণশীল ব্যক্তির আচরণের এত প্রভাব সেখানে অন্য কিছু দাঁড়াতে পারে না, সেখানে কপট ব্যক্তি দাঁড়াতে পারেন না। আচরণশীল ব্যক্তি যদি কোনো কিছু মৌখিকভাবে নাও বলেন, তার আচরণের এত প্রভাব যে আচরণের দ্বারা অনেক কিছু তিনি বলে দেন। মনে হয় তিনি কিছু বললেন না, কিন্তু আচরণের এত প্রভাব যেন আচরণটাই অনেক কথা হরিকথা বলে দিল। এগুলো অনেক গোপন কথা। বিশেষ আচরণহীন ব্যক্তি প্রাণহীন মৃতদেহের মতো। আমরা যে সমস্ত আনুষ্ঠানিক ক্রিয়াকর্ম করে থাকি, সেই ক্রিয়াকর্মের মধ্যে থেকে আমরা কি পেতে পারি? আমরা যে আচার আচরণের প্রদর্শনী খুলেছি, অনেক কিছু করে থাকি, তা থেকে আমরা কি পেতে পারি সেটা ভাবনা করা উচিত। যদি সেই সমস্ত অনুষ্ঠান আদি ক্রিয়াকর্ম আমরা করছি, তা থেকে যদি চেতনার বিকাশ না হয়, আমি যদি অগ্রগতি না লাভ করি ভজনের পথে, তাহলে নিশ্চয়ই জানতে হবে সেই সব অনুষ্ঠানগুলো একটা বাহ্যিক জড় অনুষ্ঠান মাত্র, অন্য কিছুই নয়। শাস্ত্র অর্থ অনেকেই ব্যাখ্যা করতে পারেন, কিন্তু শাস্ত্র অর্থ ব্যাখ্যা তার সঙ্গে আচরণকে বজায় রাখা দুটো একসঙ্গে খুবই কঠিন, কিন্তু সম্ভব। যদি সম্ভব না হতো তাহলে আমরা বঞ্চিত হয়ে পড়তাম, কারণ আমাদের গুরুবর্গ আছেন। শিল সনাতন গোস্বামীর সঙ্গে হরিদাস ঠাকুরের যে আলোচনা হয়েছিল পুরুষোত্তম ধাম নীলাচলে, সে আলোচনার মাধ্যমে একে অপরের প্রশংসা করছিলেন। সনাতন গোস্বামীপাদ বলেছিলেন, হরিদাস ঠাকুর বলছেন যে তোমাদের তো প্রভুর অসম্ভব কৃপা, বিশাল কৃপা,
প্রভুর সম্পূর্ণ কৃপা তোমাদের উপর, তোমাদের বৃন্দাবনের স্থান দিয়েছে, সব কিছু অনেক কিছু বললেন, গ্রন্থ আদি প্রণয়নের দায়িত্ব দিয়েছে, রসতত্ত্ব সিদ্ধান্ত বিচার আদি, স্মৃতিশাস্ত্র লুপ্ততীর্থ উদ্ধার অনেক সেবা দিয়েছে। এভাবে সনাতন রূপ গোসাই অনেক প্রচার করেছিলেন, যে প্রচারটা আমাদের চোখে পড়ে না। আমরা মনে করি বাইরে দৌড়াদৌড়ি করে কিছু কথা বলে আসতে পারলেই প্রচার হয়ে গেল, কিন্তু রূপ সনাতন থেকে জীব গোস্বাই পাদ, রঘুনাথ দাস গোসাই, গৌরকিশোর বাবা, ভক্তিমূর ঠাকুর, তারা আচরণের প্রভাবেই সমগ্র পৃথিবীতে প্রচার করলেন। আমরা দেখলাম কেবল আচরণের দ্বারাই সব কিছু। ভক্তিমূর ঠাকুর অনেক কথা বলতেন, প্রচার করতেন বিভিন্ন ভাষায়, গৌরকিশোর বাবা যেতেন না, বা রূপ সনাতন এরা কোনোই, এদের আচরণটারই এত প্রভাব। তারপর লেখনের মাধ্যমে প্রচার করতেন, সব কিছু করতেন, কিন্তু যাই হোক তাদের আচরণের এত প্রভাব ছিল, কিন্তু যাই হোক তাদের আচরণের প্রভাব এতই বেশি যে আচরণের দ্বারা সমস্ত জগতের মঙ্গল করা যায় সম্ভব। শিল রূপ গোস্বামী পাদ, সনাতন গোস্বামী পাদ, যেসব গোস্বামীগণ আছেন তাদের আচার আচরণ আদর্শ সেগুলি আমাদের দিকদর্শন করে। শাস্ত্রের অর্থ অনেকেই বলতে পারেন, অনেকেই মুখস্থ করে বলতে পারেন, শাস্ত্র সিদ্ধান্ত স্ফুরিত হয় গুরুসেবকের হৃদয়ে, কিন্তু অনেকে আবার মুখস্থ করেও বলতে পারেন, কিন্তু আচার্যের আচার্যত্ব নির্ভর করে নিজের আচরণের দ্বারা অপর কাউর হৃদয়েতে সে আচরণটাকে স্থাপন করা, অর্থাৎ শাস্ত্রীয় যা কিছু বিচার আচার সেগুলো অপরকে প্রভাবিত করা। অর্থাৎ শুধু নিজে আচরণ করলাম কিন্তু কোনো কথা কাউকে শেখালাম না বা কোনো কিছু সেবা করলাম না, এ ধরনের প্রচারে শাস্ত্রার্থ এবং শাস্ত্র সিদ্ধান্ত সম্যগ্রূপে নিজের জীবনে আচরণ করে অপরকে নিজের আচরণের দ্বারা প্রভাবিত করা, এটি হচ্ছে আচার্যর প্রধান কাজ। এটাকে আচরণ, আর আচরণ করেন নিজে জীবনে পালন করেন আর স্থাপন করেন বলেই তাকে আচার্য বলা হয়। শ্রীল সনাতন গোস্বামী পাদের সঙ্গে শ্রীল হরিদাস ঠাকুরের যে আলোচনা প্রসঙ্গে, সেখানে সনাতন গোস্বামী পাদ জানিয়েছিলেন, আচার করে কেহ না করে প্রচার, প্রচার করে কেহ না করে আচার, আচার প্রচার নামের করহ দুই কার্য, তুমি সর্বগুরু জগতের আর্য। এই কথাটা জানিয়েছিলেন, অর্থাৎ আচার আচরণ তার সঙ্গে নিজের আচরণের প্রভাব অপরের মধ্যে স্থাপন করা, এটা আচার্যের বিশেষত্ব। সিদ্ধান্ত বিচার আদিকে রক্ষা করা, সাম্প্রদায়িক বৈভব অনেক কিছু, আর গীতা শ্রীমদ্ ভগবদ্ গীতাতে বলা আছে, যদ যদ আচরতি শ্রেষ্ঠস্তত্ত্বদেবেত্তর জনঃ সযত প্রমাণম সযত প্রমাণম কুরুতে লোকস্তদনুবর্ততে। শ্রেষ্ঠ লোক যারা যা যা আচরণ করেন, যদ যদ আচরতি শ্রেষ্ঠ, যদ যদ আচরতি শ্রেষ্ঠস্তত্ত্বদেবেত্তর জনঃ সযত প্রমাণম কুরুতে লোকস্তদনুবর্ততে। শ্রেষ্ঠ লোকগণ যারা সমাজে প্রতিষ্ঠিত, তারা যেসব আচরণ করেন সাধারণ ব্যক্তিরা সেগুলো প্রমাণ বলে স্বীকার করেন, সেই জন্য যারা আচার্যের কাজ করেন, যারা হরিকথা বলেন, যাদের আচার আচরণ, এগুলো সবই একটা বিরাট আদর্শ থাকা উচিত সেগুলোতে। আপনে আচরে কেউ না করে প্রচার, প্রচার
করেন কেহ না করে আচার, আচার প্রচার নামের করহ দুই কার্য, তুমি সর্বগুরু, তুমি জগতের আর্য। আপনি আচারি ভক্তু শিখামু শিখামু সবারে, মহাপ্রভু বলেছেন। আরেক জায়গায় বলেছেন আপনি না কইলে ধর্ম শিখানো না যায়, ইত্যাদি অনেক কথা বলেছেন। আচরণের বিরাট প্রভাব। আলোচনা প্রসঙ্গে কালকে যে সমস্ত বিধিনিষেধের কথা বলা হচ্ছিল, অপরাধের কথা বলা হয়েছিল, সেবা অপরাধ আদি, তার মধ্যে এই সেবা অপরাধ আদি যেগুলো, সেগুলো সম্বন্ধে যদি আমরা সাবধান না থাকি তাহলে ভজনের অগ্রগতি সম্ভব হয় না, অগ্রগতি সম্ভব হয় না। আচরণ এবং হরিকথা দুটো আলাদা নয়। গৌরকিশোর বাবার জীবনে, গৌরকিশোর বাবাজি মহারাজের জীবনে যা কিছু ভাগবতে আছে তার সম্পূর্ণ প্রতিফলন তার মধ্যে দেখা গিয়েছিল। প্রভুপাদ বলছেন শ্রীমদ্ ভাগবত মহাভাগবত গুরুদেব বা গুরুনিষ্ঠ কোনো বিশাল শুদ্ধ ভক্তের কাছেই শ্রবণ করতে হয়। যিনি নিজে ভাগবত নন তার নিকট ভাগবত শুনে কোনো মঙ্গল লাভ হয় না। যার চরিত্র খারাপ, স্বভাব চরিত্র খারাপ, কামের চিন্তা যার প্রবল, যার অর্থবিত্ত প্রতিষ্ঠার লাভের আশা প্রবল, সে কখনো ভাগবত পাঠ করতে পারেন না। প্রভুপাদ বলছেন তার মুখে শ্রীমদ্ ভাগবতের মহিমা কীর্তিত হতে পারে না। যে ভাগবত পাঠের ছলে, যে ব্যক্তি ভাগবত পাঠের ছলে নিজে ইন্দ্রিয় তর্পণ করেন মাত্র, সে ব্যক্তি সে নিজে বঞ্চিত এবং অপরকেও বঞ্চিত করেন। তিনি সর্বক্ষণ, যিনি সর্বক্ষণ হরিভজন করেন, এরূপ গুরুদেবকে আশ্রয় করে তার শ্রীমুখে অথবা তার নির্দেশ অনুযায়ী অন্য কোনো শুদ্ধ বৈষ্ণব সাম্প্রদায়িক তার মধ্যে ভাগবত কথা শোনা দরকার, তাহলে মঙ্গল এবং ভক্তি, মঙ্গল মানে ভক্তি লাভ হতে পারে। ভাগবত যাদের জীবন, সমগ্র জীবন যাদের, সমগ্র জীবনে যাদের ভাগবতের সমস্ত আদর্শ প্রতিফলিত হয়েছে, ভাগবত যা কিছু বলতে চান সেগুলো তাদের জীবনেই দেখা যায় জ্বলন্ত। ভাগবত যাদের জীবন এবং সেবা তারাই সত্য সত্য ভাগবত পাঠ করতে পারেন, ভাগবতের অর্থ জানেন, তারাই সব কিছু হরিনাম করতে পারেন সুষ্ঠুভাবে, তারাই আমাদেরকে সাধুসঙ্গ দিতে পারেন বাস্তবিক ভাগে। শ্রীল সনাতন গোস্বাঁপাদ, শ্রীল রূপ গোস্বাঁপাদ, তারা সকলে রঘুনাথ ভট্ট গোস্বামীর কাছে গোবিন্দ মন্দিরে হরিকথা শুনতেন, তারা পাঠ করতেন না, তারা শুনতেন তার কাছে, শুনে আনন্দ পেতেন। কারণ আমরা যে 64 প্রকার ভক্তি অঙ্গ আলোচনা করেছি তার মধ্যে একটা কথা বলা আছে, সেটা হচ্ছে শ্রীমদ্ ভাগবতের ভাগবত যে রস আস্বাদন করতে হয় রসিক ভক্তগণের সঙ্গে, আমাদের সাম্প্রদায়িক সাধুগণের সঙ্গে। আমরা অনেক সময় গুরু করি, সাধুসঙ্গ করি, অনেক কিছু করি, কিন্তু দেখা যায় সেগুলোর উদ্দেশ্যটা অন্য, ভগবত প্রাপ্তির জন্য আমরা করি না। আমরা পজিশন, গ্ল্যামার, লোকে সম্মান দেবে, অনেক কিছু শ্রেয়লাভের জন্য আমরা করি না, এটা অনেক সময় আমরা করে থাকি। অনেকে গুরু গ্রহণ করি, সাধুসঙ্গ করি, মন্দিরে মন্দিরে যাই। প্রভুপাদ বলছেন আজকাল গুরু করা একটা এক শ্রেণীর লোকের মধ্যে, যেমন নাপিত, ধোপা এগুলো রাখতে হয়,
এরকম ধরনের একটা লৌকিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আর একটা শ্রেণীর মধ্যে একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে এটা, এই ব্যাপারগুলো। সাধুসঙ্গ এটা একটা কোনো মামুলি কথা নয়, যার দ্বারা আমার সর্বাঙ্গীন মঙ্গল হতে পারে। সেখানেই যদি আমার ভুল হয়ে যায় তাহলে স্যার অগ্রগতির কোনো রাস্তাই থাকে না। আলোচনা প্রসঙ্গে আমরা যে 64 প্রকার ভক্তি অঙ্গ আলোচনা, তারপর সেবা অপরাধ আলোচনা হচ্ছিল, তার মধ্যে বরাহ পুরাণ থেকে বিশেষ কিছু আলোচনা হচ্ছিল, সেখানে আমি আলোচনা করেছিলাম। ভাগবত শাস্ত্রের অনাদর করা, অন্য শাস্ত্রের প্রবর্তন করার চেষ্টা করা, এগুলো কেন ভাগবতকে বলা হয়েছে, শ্রীমদ্ ভাগবতজি মহাপুরাণকে বলা হয়েছে শ্রীমদ্ ভাগবতজি মহাভাগ বলা হয়েছে প্রমাণ মমলম প্রেমা পমার্থ মহান, আর শ্রীচৈ সর্বোপরি কথা হল শ্রী চৈতন্য মহাপ্রভুর মতম ইদম তত্রাদরণ অপরা। শ্রীমান মহাপ্রভুর এইটি হচ্ছে মত, অর্থাৎ ভাগবতের সিদ্ধান্ত বিচার, বিমল পুরাণ অমল পুরাণ। এছাড়া মহাপ্রভু অন্য কিছুকে গুরুত্ব দেননি, মানে বেশি। সেখানে ভাগবত শাস্ত্রের অনাদর করে অন্য শাস্ত্রের প্রবর্তন করার চেষ্টা, তারপর কালকে কিছু আলোচনা বাকি রয়ে গেছিল, শ্রী বিগ্রহের সম্মুখে তাম্বুল চর্পণ, এরণ্ডা আদি নিষিদ্ধ পত্রস্থিত পুষ্প দ্বারা অর্চন, আসুরিক কালে পূজা অর্চন করা, কাষ্ঠাসনে বা ভূমিতে বসে করা, ভগবানকে স্নান করাবার সময় বাম হাতে স্পর্শ করা শালগ্রামকে, বাসি বা যে পুষ্প উচিত না সেগুলি দিয়ে অর্চন করা, পূজাকালে থুতু ফেলা, পূজা বিষয়ে পূজাকালে আমি শ্রেষ্ঠ পুরুষ পূজক ইত্যাদি ভাবনা, নিজের প্রশংসা চিন্তা করা, আর নিজের কপালে অনেকেই দেখি ঊর্ধ্বপুণ্ড করেন কিন্তু ঊর্ধ্বপুণ্ড অনেক সময় বেঁকা হয়, তাদের হাত সোজা থাকে না। ঊর্ধ্বপুণ্ড সোজা থাকবে, ঊর্ধ্বপুণ্ড সোজা থাকবে উপরের দিকে, তার মধ্যে কোনো বেঁকা টেঁড়া কিছু থাকবে না এটা। আর ঊর্ধ্বপুণ্ড যেটা থাকে, যেটা নাকের ডগায় তুলসীর যেটা আমরা চিহ্ন করি গোপীচন্দন দিয়ে, অনেকে তুলসীর করেন, অনেক সম্প্রদায় ওটা এটা বংশীপত মানে বাঁশপাতার আকারে করেন, অনেকে অশ্বত্থপাতার আকারে করেন, বিভিন্ন রকম করেন। তুলসীপত্র নরোত্তম পরিবারে তুলসীপত্রের কথা বলা, এই তিলক যদি বেঁকা হয় সেটা একটা সেবা অপরাধের মধ্যে আসে। তার সঙ্গে ঊর্ধ্বপুণ্ডের মধ্যিখানে অনেকে আবার কিছু চন্দন কিছু একটা একটা কিছু একটা কিছু একটা দিয়ে বিন্দু কিছু একটা দিতে চান, অনেকে দেন। আচ্ছা, তারপর পাদপ্রক্ষালন না করে মন্দিরে গমন, অবৈষ্ণব কোনো রান্না করেছেন যিনি দীক্ষিত নন বাস্তবিক পক্ষে, নামে দীক্ষিত কাজে কোনো দীক্ষার কোনো ফল নেই, সে ব্যক্তির রন্ধনশালায় প্রবেশ করা নিষিদ্ধ। অনেকগুলো কথা আলোচনা করা হয়েছে, তার মধ্যে এটা একটা, অবৈষ্ণবের দ্বারা রান্না করানো, এগুলো ভগবানকে ভোগ নিবেদন করা যায় না। যিনি নামে দীক্ষা নিয়েছেন সে ধরনের কদাচার সম্পন্ন ব্যক্তির রন্ধন চলে না, এগুলো হতে পারে না। এগুলো হরিভক্তি বিলাসে অনেক কথা বলা আছেন, যার মুখে দুর্গন্ধ, যার দাঁতে কালো কালো দাগ, এইসব যেগুলো হলো দেখা যায় যেগুলো লক্ষণ, এগুলো অশুভ লক্ষণ। এসব কথা অনেক বলা আছে হরিভক্তি বিলাসে, সেখানে তাদের দীক্ষা দেওয়ার কথা নিষেধ। তারপরে আবরণ দেবতা গণপতি আদি এদের অসম্মান না করা, গণেশ পূজা না করে এবং কাপালিক দর্শন অত্যন্ত নিচু আছি, এসব করে
দর্শন করে পূজা করা যায় না। গণেশ আদি যেটা আমাদের জাগতিক পূজা করা হয়, এই গণেশের কথা এখানে বলা হচ্ছে না। গণপতি এখানে যিনি আছেন গণাধিপ, তার কথা বলা, উপরে বৈকুণ্ঠ জগতে আবরণ দেবতা আছেন, তার ভগবানের কাছে যেতে গেলে এই আবরণ দেবতা থাকেন, বিশ্বক্সেন আদি, এসব কথা অনেকেই জানেন না। এদের পুজো না করে অগ্রে প্রবেশ করা যায় না, পুজো করতে কাপালিক আদি দর্শন করে পূজা করা যায় না। আমি নখের দ্বারা জলস্পৃষ্ট করলাম, যে ভগবানের জন্য জল সংগ্রহ করলাম, জল নিবেদন করব, কিন্তু গ্লাসটাকে এমনভাবে ধরেছি যাতে আমার নখটা জলে স্পৃষ্ট হয়েছে, সেক্ষেত্রে হয় না। আরেকটা কথা হলো, ভগবানকে নখস্পৃষ্ট জলের দ্বারা স্নান করানো যায় না। নিজের গায়ে অত্যন্ত ঘাম বেরোচ্ছে, ঘর্মাক্ত কলবরে পূজা করা যায় না, হয় না। নির্মাল্য ভগবানের পরে রয়েছে, ওটাকে লঙ্ঘন করা, এগুলো কোনোটাই করা যায় না। ভগবানের নাম নিয়ে কোনো শপথ করে বসলো, কেউ কোনো শপথ করে বসলো, এটা করা যায় না, শপথ আদি। এছাড়াও আরও অনেক বিষয়ে বক্তব্য আছে, বহু বিষয়ে বক্তব্য আছে, অপরাধ শাস্ত্রের জ্ঞাতব্য। অনেকেই মনে করতে পারেন এত কথা মনে রাখা কি সম্ভব নাকি, এত কিছু। কিন্তু তারা এটি ভুলে যান, যদি ভগবান আমাদের সর্বস্ব হন, সেক্ষেত্রে গুরুপাদ পদ্ম আদি এরকম শুদ্ধ ভক্তে দেখা গেছিলো, তাদের কিন্তু কোনো ভুল হয় না, এটা স্বাভাবিকভাবে হৃদয়তে স্ফূর্তিপ্রাপ্ত হয়ে যায়। কোনটা বিপরীত, কোনটা অনুকূল, কোনটা প্রতিকূল, এগুলো মুখস্থ করার দরকার পড়ে না। আমরা এগুলো জানবার চেষ্টা করছি, কিন্তু এগুলো স্বাভাবিকভাবে হয়। যেমন একটা উদাহরণ দিলে বোঝা যায়, শ্রী চৈতন্য মহাপ্রভু প্রশংসা করছেন রাঘবের, বলছেন সেখানে তার নিজের বাগানেতে কত নারকোল গাছ আছে, যেখানে খবর পাবেন শুদ্ধ নারকোল পাওয়া যায়, সেখান থেকে বহু পয়সা খরচা করে তিনি নারকোল আনেন, এনে ভগবানকে নারকোলের জল, কখনো কখনো শস্য ভোগ দেন। একদিন লক্ষ্য করলেন যে একটা সেবক সে গৃহের যে ওপরের যে ঘরে ঢোকার পথে যে এটা থাকে, সেইটাকে স্পর্শ করলেন, করে নারকোলকে স্পর্শ করলেন। তিনি বললেন এই নারকোল আর সেবার যোগ্য না, এটা ফেলে দাও, এটা পায়ের ধুলো যাতায়াত করে দাঁড়েতে, তুমি ওপরে ভিতে হাত দিয়েছ, এটা চলবে না। এগুলো মহাপ্রভু সেবাতে জানি। যাই হোক, যতটা সাবধানতা অবলম্বন করা যায় ততটাই ভালো। কেন সাবধানতা অবলম্বন করাটা, এটা একটা আমাদের সহজাত একটা বৃত্তি হয়ে যায়। যখন ভগবানকে আমরা গ্রহণ করি অন্তর থেকে, তখন এটাকে উৎপাত মনে হয় না। যখন এই নিয়ম নীতিগুলোকে উৎপাত মনে হয়, তখন মনে করতে হবে কোনো ভক্তির কোনো ব্যাপার নাই। ভগবানকে ভালোবাসলে, ভগবানের সেবা করতে গেলে এই নিয়মগুলো স্বাভাবিকভাবে পরপর এটা হয়ে যায়, এটা কেন ভুল হয় না স্বাভাবিকভাবে, যারা ভগবানকে গ্রহণ করতে পেরেছে। তার সঙ্গে আরেকটা কথা বক্তব্য হলো, এই যারা পরমহংস শ্রেষ্ঠ যারা রয়েছেন, যারা তাদের বাহ্য দৃষ্টিতে এরকম ধরনের শুদ্ধ আচার আচরণ যেগুলো অনেক সময় বাইরে দেখা যায় না, কিন্তু তারা সবসময় শুদ্ধ, সবসময় তারা এতটাই পবিত্র যে আমাদের স্বপ্নের বাইরে। যেমন শঙ্কর ভগবানকে দক্ষ প্রজাপতি গালাগাল দিয়েছিলেন, অনেক বাজে কথা বলেছিলেন, সেখানে অপমান করেছিলেন, সেখানে বলছিলেন আমি বাঁদরের মতো চোখ, মর্কট লোচন, একে আমার এই কন্যাটাকে মেঘাক্ষি হরিণের মতো চোখ একে দিতে বাধ্য হয়েছে ব্রহ্মার কথাতে, আর ইনি হচ্ছেন যত সদাচার এটাকে সমস্ত নষ্ট করেছেন, এই শঙ্কর ভগবান।
Sadbhir Acharita Pantha Jeno and Dushita. Jene Nosto Gurichen. Jeta Tini Nosto Gurichen. Sad Sadugane Japantha in Monsan Korena. Itadigota Bulichen. কিন্তু শঙ্কর ভগবানের পবিত্রতার কোনো অভাব নেই আর দক্ষ প্রজাপতি যতই তিনি পবিত্র রাখার চেষ্টা করুন তা তিনি কোনোদিনই পবিত্র হতে পারবেন না তিনি কোনোদিনই পবিত্র হতে পারেন না হয় না তাহলে যে সমস্ত আমরা সেবা অপরাধ নাম অপরাধ সীমা অপরাধ নাম অপরাধ এখন আলোচনা শুরু হয় নাই সেবা অপরাধের যে সব কথাগুলো বলা হলো সেই অপরাধগুলো সেবা অপরাধগুলো স্বাভাবিকভাবেই ভক্তের হৃদয়েতে সাবধানতা থাকে ভক্তের হৃদয়েতে এটা জাগরুক থাকে তথাপি যখন আমরা দেখব যে এটা স্বভাবে পরিণত আমার এটা জোর করে এটা করতে হচ্ছে না স্বাভাবিকভাবে এটা অভ্যাসে পরিণত হয়েছে শুদ্ধ আচরণগুলো কোনটা করা উচিত কোনটা করা উচিত না সব কিছুই আমার হৃদয়েতে ভেসে উঠবে তবা তথাপি কালকে বলা হয়েছিল যে যদি কেউ রোজ বৃন্দাষ্টকন পাঠ করেন বিশেষভাবে দ্বাদশীর দিন রাত্রের বেলা রাত্রিকালে এবং দুটো অধ্যায় করে গীতার দুটো অধ্যায় গীতা যে শ্রীমদ্ভগবত গীতা তার দুটো করে যদি চর্চা করেন পাঠ করেন মূল পাঠ করেন তাহলে ভগবান অনেক সময় সেবার ক্ষমা করে দেন আর যদি কোনো বিশেষ পরমহংস বৈষ্ণব তাদের সেবাতে ব্যস্ত রয়েছেন এবং সেই ব্যস্ত থাকার জন্য কোনো নিয়মে কিছু এদিক ওদিক হয়ে যায় সেক্ষেত্রে এক মহান পরমহংস বৈষ্ণবের সেবা করতে গিয়ে অনেক সময়ের অভাবে কোনো কারণে একটু এদিক ওদিক হয়ে যায় যদি সেবা অপরাধ হয় কিছু সেটাও ভগবান গ্রাহ্য করেন না সেটাকে তিনি খুব একটা এ করেন না কিন্তু বাকি সবার পক্ষেই এই সেবা অপরাধগুলোকে বিরাজ গুরুত্ব দেওয়া উচিত আর যারা পরমহংস অবস্থায় গেছেন তাদের কথা আলাদা আর যারা রাগানুগা ভজন করছেন তারা বাহ্য দৃষ্টিতে আচার আচরণের বাইরে তাদের কথা এখন আসছে না আমরা বিধিমার্গের সব আলোচনাগুলো করে রাখছি আপাতত আর বিধিমার্গেও উত্তম ভক্ত হতে পারেন বিধিমার্গে উত্তম ভক্ত হন না তা নয় বিধিমার্গ হতে পারে অনেক উঁচিতে গেলেন অনেক উঁচিতে উঠতে পারেন বিধিমার্গ হতে পারেন বিধিমার্গে পরমহংস দশায় যেতে পারেন সেটা কোনো কথা নয় তাহলে এখন এগুলো যেগুলো আলোচনা করা হলো সেগুলো ছাড়াও আরও অনেক কথা শাস্ত্রে আছে সেগুলো আলোচনা করা হলো না এখন সেবা অপরাধকারী ব্যক্তি ও শ্রী হরিচরণ সেবা অপরাধকারী ব্যক্তি ও শ্রী হরিচরণ আশ্রয়ে সেবা অপরাধকারী ব্যক্তি তিনি হরিচরণকে যদি বাস্তবিকভাবে আশ্রয় করেন অর্থাৎ শুদ্ধ বৈষ্ণবের আশ্রয়ে যদি তার আদেশ নির্দেশ পালন করে চলার চেষ্টা করেন আর যেগুলো বলা হলো সেগুলো চিন্তা করে করেন তাহলে মোটামুটি তাহলে কি উদ্ধার পাওয়া যায় যে নরাধম শ্রী হরিচরণেও অশেষ অপরাধ করেছে যে নরাধম শ্রী হরিচরণে ভগবানের চরণে অপরাধ করেছেন সে যদি কদাচিত শ্রী হরিনাম আশ্রয় করে তবে একমাত্র ওই হরিনাম তাকে কৃপা করে সর্ব অপরাধ থেকে উদ্ধার করতে পারেন সন্দেহ নাই কথাগুলো চিন্তা করার মতো যদি কোনো ব্যক্তি সে হরিচরণে অপরাধ করে থাকে হরিচরণে অপরাধ করে যদি থাকে সে যদি সে হরিনামকে আশ্রয় করে তবে সে সই নামের কৃপাতে অনেক সময় সর্ব অপরাধ থেকে উদ্ধার পেতে পারেন এতে সন্দেহ নাই কেন রূপ গোস্বামীপাদ লিখেছেন নাম অর নামই অভিন্ন হলেও নাম আর নামই অভিন্ন হলেও নামের থেকে নামের অনেক করুণা বেশি আগেও আলোচনা করা হয়েছিল যেমন
द्रोणाचार्य छेले जे अपराध करेछिलो अश्वत्थामा अश्वत्थामा जे अपराध करेछिलो वैष्णव अपराध आदि चारटे पाँचटा घुमंत छेले के केटे फेलेछिलेन गला अनेक अपराध करेछे अश्वत्थामार अपराधेर सीमा नाई भगवान एते असंतुष्ट छिलेन एवं कोनो रकम भावे ताके क्षमा करते चान नाई किन्तु शेषे तिनि धाम के आश्रय करे ए अपराध थेके बेरिये आसार चेष्टा करछेन एखोनो तिनि नाकि रयेछेन अश्वत्थामा तिनि अनेक लम्बा आयु तार तिनि नंदग्राम थेके जेते हय एकटा जायगा सेटार नाम हलो पिसाईगांव অনেকে অনেক সময় অশ্বত্থামাকে দেখেছেন সবাই দেখতে পারেন না তিনি এখনও রয়েছেন অশ্বত্থামা একটা অভিশাপ পেয়েছিল অপরাধের ফলে যার ফলে সে যেখানে থাকবে সে তার কয়েক কিলোমিটারের মধ্যে কেউ থাকতে পারবে না এত দুর্গন্ধ গায়ে কুষ্ঠ যাই হোক এখানে বলা হলো যে সর্ব অপরাধকারী ব্যক্তিও হরিচরণ আশ্রয় যদি বাস্তবিকভাবে করেন আর হরিচরণ আশ্রয়ের কথা বলতে গিয়ে আগেই বলা হয়েছিল হরিচরণ আশ্রয় তো ইচ্ছাগুলি হয় না আদৌ গুরু পদাশ্রয় তস্মাৎ কৃষ্ণ দীক্ষাদি শিক্ষানম ইত্যাদি তো মানে হলো হরিচরণ আশ্রয় মানে হলো শুদ্ধ হরির কোনো সেবক তার চরণে অর্থাৎ গুরুচরণে আশ্রয় পেয়ে এবং তার আনুগত্যে সেবা করতে করতে চলে যায় আর যে নরাধম হরিচরণেও অপরাধ করেন ভগবানের চরণেও অপরাধ করেছেন সে যদি কদাচিৎ তার বুদ্ধি হয় অপরাধ করে সে যদি সে হরিনামকে আশ্রয় করেন কদাচিৎ বলার কারণ হলো যিনি হরিচরণে অপরাধ করেছেন তার নামেতে কোনো বিশ্বাস থাকে না এই জন্য কদাচিৎ মানে কখনও কাউর হতেও পারে এরকম যদি হয় সে হরিনাম আশ্রয় করে যদি তাহলে সেই নামই তাকে কৃপা করে সর্ব অপরাধ থেকে উদ্ধার করে এ সম্বন্ধে পরেও আসবো কোনো বৈষ্ণব অপরাধ করলে তিনি যদি জগৎ থেকে চলে যান তাতে কি উপায় থাকে এসব কথা পরে আলোচনা সুতরাং সে হরিনামই সকল সহিত তাহলে বলা হলো কেন সনাতন গোসাই এই আলোচনা প্রসঙ্গে এই কথা বলেছিলেন হরিদাস ঠাকুরকে যে নামের আচার্য হলো সবচেয়ে বড় ভগবানের গণের মধ্যে নাম সবচেয়ে ওপর ভগবানের গণের মধ্যে নামাচার্য হচ্ছে সবচেয়ে ওপরে কেন নামকেই যিনি ভালোবাসেন ভগবান নিজেই নাম করতেন নিজেই নামই কিছু নিজেই নাম করে দেখাতেন তাহলে ভগবান হরিদাস ঠাকুরকে কতটা ভালোবাসতেন সেই জন্য সনাতন গোসাই জানাচ্ছেন নাম হলো সর্বোপরি নামের থেকেও উপরে সেই নাম তুমি তিন লক্ষ করে নাম করে জগৎকে দেখাচ্ছ তুমি সর্বগুরু তুমি জগতের আর্য এই কথা ঠিক তাহলে শ্রী নাম হলো আমাদের সহিত ইহকাল পরকাল বলে কথা নেই মৃত্যুর সময় আমাদের যখন যায় তখনই আমাদের হরিনাম করতে করতে নিয়ে যাওয়া হয় কাজেই শ্রী হরিনাম হলো সকলের পরম সহিত এর উপরে এত করুণাময় কিছু নাই ভক্তিম ঠাকুর এগুলো কীর্তন করে লিখেছেন ঈষৎ বিকশিপূর্ণ দেখায় নিজ নাম রূপগুণ চিত্ত হরি লয় নিজ পাশ ইত্যাদি কীর্তন করেছেন আর জয় জয় হরিনাম চিদানন্দ মিতধাম হ্যাঁ এইসব কথা কীর্তন করেছেন তিনি আর পতিত ব্যক্তিকে উদ্ধারের জন্য পতিত ব্যক্তিগণকে উদ্ধারের জন্য হরিনাম এই জগতে অবতীর্ণ হয়েছেন পতিত ব্যক্তিগণকে উদ্ধার করার জন্যই তিনি এই জগতে হরিনাম রূপে উদিত হয়েছেন তাহলে নাম যখন সর্বসহিত নামের ওপরে এত বড় করুণা কাউর নাই নামই প্রভুরও নাই সেক্ষেত্রে যে ব্যক্তি যদি নামের চরণে অপরাধ করে তার আর কোন জায়গায় স্থান হবে কথাটা বোঝা গেল সো নামই যখন পরম সহিত জয় জয় হরিনাম চিদানন্দ মিতধাম সর্বতত্ত্ব আক্ষর আকর নিজ জনে কৃপা করি নাম রূপে অবতরি হ্যাঁ জীবে দয়া করিলে অপার এইগুলো ভক্তিমীর ঠাকুর একেবারে সমস্ত গোপন তত্ত্বগুলো
আমাদেরকে জানিয়েছেন। এখন বক্তব্য হলো সেবা অপরাধ তো গেল, তাহলে এই শ্রী হরিনামের চরণে যদি আমি অপরাধ করি, তাহলে যে ব্যক্তি শ্রী হরিনামের চরণেই অপরাধ করে, যে হরিনাম সর্ব অপরাধ থেকে আমাদের বাঁচাতে পারে, সেক্ষেত্রে আর কোনো রাস্তা থাকে না, তার অধঃপতন অনিবার্য। সেই জন্য ছোটোখাটো সেবা অপরাধ আমরা যাই হোক এইভাবে যে পদ্ধতিগুলো আলোচনা করা হলো তাতে অনেক সময় রেহাই পাওয়া যেতে পারে, সেটা হয়। কিন্তু নাম অপরাধের ব্যাপারে সতর্ক থাকা বিশেষ প্রয়োজন, সবই এগুলো প্রয়োজন। কারণ নাম অপরাধ বলছে দশ প্রকারের হতে পারে, বৈষ্ণব নিন্দা আদি। প্রথমেই শুরু করেছেন বৈষ্ণব নিন্দা আদি দিয়ে, বৈষ্ণব নিন্দা আদি এই শব্দ দ্বারা কি কি বলতে চান তিনি বলছেন, হন্তি নিন্দন্তি বৈদেষ্টি বৈষ্ণব বৈষ্ণবান্নাভি নন্দন্তি ক্রুদ্ধতে ইয়াতি নো হর্ষম দর্শনে পতনানি ষঠ। বৈষ্ণবকে প্রহার করা, বৈষ্ণবের নিন্দা করা ও দ্বেষ করা, বিদ্বেষ করা, বৈষ্ণবকে অভিনন্দন না করা, বৈষ্ণব সবাই এসছেন কিন্তু অভিনন্দন না করা, হিংসা করে, বিদ্বেষ আছে তার প্রতি, অভিনন্দন না করা, বৈষ্ণবের প্রতি ক্রোধ করা, বৈষ্ণব দর্শনে আনন্দিত না হওয়া, বৈষ্ণব দর্শন হলো আমাদের ভেতর আনন্দ হলো না, সেটা আনন্দিত না হওয়া, এটা অপরাধ। এই ছ প্রকার যে অপরাধ অধঃপতনের কারণ জানতে হবে। আগেও বলেছিলাম যে বৈষ্ণব দর্শন, বৈষ্ণবের আদর আমরা গুরুবর্গ থেকে শিখেছি, পরম পূজা শ্রীধর গোস্বামী মহারাজ কীরকমভাবে আদর করতেন, বলতেন নিজের গুরু ভাইগণকে কীরকমভাবে আদর করতেন, তারাও অবশ্য আদর্শ তাদের ছিল বিরাট। এগুলো তিনি তেনা দেখ ভক্তিপ্রমোদ পুরী গোস্বামী মহারাজ বলেছিলাম, বোলপুর থেকে তিনি একটা জায়গায় গেছিলেন বৈষ্ণব দর্শনে, সেদিন তিনি অসুস্থ বসত দর্শন হয় না একেবারেই, তিনি এসে জল অন্ন ত্যাগ করেছিলেন, প্রসাদ পান নাই। কালী বৈষ্ণব দর্শন, বৈষ্ণবের সেবা, এটা যে কত গুরুত্বপূর্ণ, এটা পরম পূজ্য কেশব গোস্বামী মহারাজ হরিকথাতে অনেক সময় বলতেন যে প্রভুপাদের এক এক গণ তাদের কত প্রভাব, কেন তার মনে তো কোনো হিংসা ছিল না। ভাগবত ধর্মের প্রথম কথাতেই আমরা হেরে যাই, নির্মা সারানম সাতাম। তো আমাদের গুরুবর্গের মুখে যেসব সাধুর কাছে নির্মৎসর ভাব তারাই হরি কথা বলবেন, বাকি প্রচার করেছি বললে সেটা প্রচার হয় না। পরম পূজার কেশব গোস্বামী বলতেন যে আমাদের গুরু ভাই গোস্বামী মহারাজ বন মহারাজ প্রচার করে একেবারে জগৎকে একেবারে মাতে এই কথা বলতেন। আবার অনেক অনেক সোসাইটি বলছেন গরিমঠ কিছু প্রচার করেনি, সব আমরা করেছি বলছেন, তাদের হিংসা আছে, বিদ্বেষ আছে, তারা তো বৈষ্ণব নয়, তারা ওই জন্যই কথা বলছে। কিন্তু কোনোদিনই পরম কেশব গোস্বামী মহারাজের হৃদয়ে এই ধরনের বিষয় ছিল না। তিনি ওপেন সভায় বলতেন যে আমার গুরুভাইরা, গরুভাই এই যে বন গোস্বামী মহারাজ গোস্বামী, এরা তো এমন একটা আশ্চর্য জিনিস করে দিলেন, সেটা ভাবনাতীত, প্রচার করে কাঁপিয়ে দিলেন জগৎ। কিন্তু এই কথা আবার সবাই বলে না, যাদের হিংসা আছে বলে না, তারা বলে ওরা কিছু প্রচার করেনি, আমরা করেছি। তো মুখে বললে কিছু হয় না, এগুলো সব অপরাধের অন্তর্গত। যাই হোক, তাহলে এর মধ্যে এলো, এই ক্যাটেগরিতে এলো, বৈষ্ণবকে প্রহার করা, নিন্দা, বিদ্বেষ করা, অভিনন্দন না করা, বৈষ্ণবের সম্বন্ধে বলে ওখানে যেও না, বৈষ্ণবকে যেও না, তার হরিকথা শোনো না, ওখানে প্রসাদ পাবে না, গৌরীমঠের কোনো বিগ্রহকে দণ্ডবোধ করবে না, এইসব কথা, এইসবগুলো হলো তাদের বিচার, তারা সেই মতো ফল পাবেন। তাহলে এগুলো বৈষ্ণবের প্রতি ক্রোধ প্রদর্শন, বৈষ্ণব দর্শনে আনন্দিত না হওয়া, এগুলো ছটা, ছটো হলো ছটা, এগুলো এইসব হলো ছটা হচ্ছে অধঃপতনের কারণ বলে জানতে হয়। এই ছটাকে বলা হয় অধঃপতনের কারণ। তাহলে দশ প্রকার নাম অপরাধের কথা বলা হচ্ছে,
দশ প্রকার নাম অপরাধের মধ্যে প্রথমেই এলো বৈষ্ণব নিন্দাদি অপরাধ। প্রথমেই এ কথাটা উচ্চারণ করা হলো যে বৈষ্ণব নিন্দা, এটা বৈষ্ণব, তাহলে বৈষ্ণবকে নিন্দা করা ভয়ঙ্কর। তারপর আদি শব্দের দ্বারা অন্য কিছু বলা হয়েছে, তাহলে বৈষ্ণব অপরাধ হলো এইগুলো, বৈষ্ণব নিন্দা আদি বৈষ্ণব অপরাধ হলো। আর শিব আর বিষ্ণু, শিব এইসব দেবতাকে আলাদা আলাদা স্বতন্ত্র, বিষ্ণু একটা ঈশ্বর, শঙ্কর একটা আলাদা ঈশ্বর, হ্যাঁ, এভাবে বিষ্ণু থেকে শিবকে স্বতন্ত্র ঈশ্বর বলে মনে করা, এটা অপরাধ, নাম অপরাধের অন্তর্গত। বিষ্ণু আর শিবের কারণ বিভিন্ন পুরাণেতে ছটা আমরা দেখতে পাই, সাত্বিক পুরাণ ছটা আমরা দেখতে পাই, রাজসিক পুরাণ ছটা আমরা তামসিক পুরাণ দেখতে পাই। রাজসিক পুরাণেতে ব্রহ্মার জয়গান করা আছে, আর তামসিক পুরাণেতে শঙ্করের মহিমা বর্ণন করা আছে, তিনিই সব, জয় শিব ওঙ্কারা ইত্যাদি সব বলে। কিন্তু তারা গভীর অর্থ বুঝতে পারে না যে এই সব মহিমাগুলো বলা আছে, যারা বাস্তবিক সাধু বিচারশীল তারা দেখিয়ে দেবে এখানে শঙ্করকে বলা আছে, বেদেও বলা আছে অনেক কথা, কিন্তু তার মর্মার্থ বোঝবার মতো ক্ষমতা সবার নাই। এই জন্য বলছেন তার মর্মার্থ কী, এই কথা বোঝাবার মতো তাদের ক্ষমতা নেই। এমনকি বেদ পুরাণতে এমন এমন কথা আছে যাতে অনেকেই মনে করেন শাস্ত্র জানি, কিন্তু তারাও অর্থ পারেন না। এর যে বেদস্য ঈশ্বর আত্মত্বা তত্ত্বম ইহান্তি সুরাইহ, বড় বড় দিব্য সুরীগণ তারা মোহিত হয়ে যান, বুঝতে পারেন না গম্ভীর অর্থ শাস্ত্রে কী বলেছে। কাজেই বিষ্ণু আর শিব উভয়ের মধ্যে বিষ্ণু থেকে শিবকে একটা স্বতন্ত্র ঈশ্বর মনে করা, এটা নাম অপরাধ অন্তর্গত। শাস্ত্রের অজস্র প্রমাণ আছে যে ধর্ম মূলম হি বিষ্ণু, বিষ্ণু ছাড়া কোনো কিছু নেই, অনন্ত ব্রহ্মাণ্ডে বিষ্ণু ছাড়া অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া কিছুই নেই, বাকি সব তত্ত্ব অচিন্ত্য ভেদাভেদ বিচারেতে অবস্থিত, বাকি সব অচিন্ত্য ভেদাভেদ বিচারেতে অবস্থিত তারা রয়েছেন, কিন্তু বিষ্ণু অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ হল পরমেশ্বর, এর কোনো বিকল্প নাই। সমাজের অনেকে এই কথাগুলো মানতে পারেন না, যারা বিশেষ করে শুদ্ধ বৈষ্ণব নন, অন্য অন্য দেবদেবতার অর্চন করার জন্য ছুটে যাবেন, তারা শঙ্করকে যদি জল ঢালেন বা কিছু করেন বৈষ্ণব বুদ্ধিতে তাহলে আপত্তি নেই, কারণ নিম্নগানম যথা গঙ্গা, দেবানম অচ্যুত যথা, বৈষ্ণবানম যথা শম্ভু, পুরাণান্তিদম ভাগবতম। বৈষ্ণব বুদ্ধিতে যদি কেউ শঙ্কর ভগবানকে জল ঢালেন বা কোনো কিছু করেন তাহলে কোনো অপরাধ নাই, তাহলে কোনো অসুবিধে নাই, কিন্তু স্বতন্ত্র বিচার নিয়ে যেটা বলা হয়েছিল না, যেখানে বলা হয়েছে অকাম সর্বকাম বা মোক্ষ বা মুখ, অকাম সর্বকাম বা মোক্ষ কাম উদারধি তীব্রেণ ভক্তি যোগেন যজেত পুরুষম পরম, যজেত মানে করতেই হবে একমাত্র বিষ্ণু। অকাম কোনো কামনা নাই, সর্বকাম যদি থাকে তাহলেও শঙ্কর ভগবান অর্থাৎ কোনো দেবদেবতাকে বাদ দিয়ে একমাত্র ভগবানকেই গাইতে হবে, ভগবান শ্রীকৃষ্ণকে, এই কথাই বলা আছে। যজেত পুরুষম পরম, পুরুষম পরম মানে ভগবান শ্রীকৃষ্ণ, যাই হোক তাকে করা আছে। এখন যদি শঙ্কর ভগবানকে একটু যদি আমি পুজো করি তাহলে বেশ কিছু সুবিধে পাব তাড়াতাড়ি করে, তাহলে সে আর সেখানে অপরাধ হয়ে গেল, সেখানে হলো না। অন্য দেবদেবতার অর্চন, অন্য দেবদেবতার পূজা, এগুলো গীতাতেও নিষেধ আছে, আর যদিও কেউ করে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন সেটা অবিধিপূর্বকম,
সেটাকে অবিধিপূর্বকণ বলছেন, এটা বিধি নয়, অবিধিপূর্বক তারা এটা করেন। বাস্তবিক পক্ষে আমাকে অর্চন করলেই সমস্ত কিছু হয়ে যায়। আমাকে যারা অর্চন করেন, আমাকে যারা ভালোবাসেন, আমার যারা সেবা করেন, সেটি সব, তাতেই সব কিছু হয়ে যায়। আর আলাদাভাবে কোনো কিছু করতে হয় না। যথা তরর মূল নিষেচনেন তিপ্পন্তি তৎকন্দ ভুজোপশাখা প্রাণ প্রাণোপহারস্য যথেন্দ্রিয়াণাম তথৈব সর্ব অর্হণম অচ্যুতেজ্যা, একথা বলা আছে। যদিও কেউ জোর করে করেন, সেটা বলে অবিধিপূর্বক। কেন, যা কিছু দেবতারা কামনা বাসনা কাউর পূর্তি করে সেটা গ্র্যান্ট করে কে, ভগবান। ভগবানের থেকে গ্র্যান্ড হয়ে আসে, ভগবান না দিলে তাদের ভগবত্তা হলো ভগবান থেকে। তাদের ভগবত্তা ইন্দ্র বরুণ ব্রহ্মা এদের ভগবত্তা তো স্বতন্ত্র নয়, ভগবানের ভগবত্তার ওপর নির্ভরশীল, ভগবানের ভগবত্তার ওপর নির্ভরশীল। এদেরকে, এদের স্বতন্ত্র কোনো ভগবত্তা নাই। তাই জন্য সমস্ত বিষয়টাকে অচিন্ত্য ভেদাভেদ তত্ত্বের এই এই যে গোপন রহস্য, এটাতে বিচার করলে ভালো হয়, তা নাহলে ভ্রান্ত ধারণা এসে যাবে। আবার বলছেন গুরুদেবে মনুষ্য বুদ্ধি, এ সম্বন্ধে আচার্য মাম বিজানিয়াত নাব মন্যেত করহিচিত ন মর্ত বুদ্ধিয়া অসুয়েত সর্বদেব মহে গুরু ইত্যাদি ভগবান বলেছেন। আবার অনেক কথা এইসব আছে, সেখানে বলছেন যস্য সাক্ষাৎ ভগবতী জ্ঞানদ্বীপে প্রদে গৌরৌ মর্ত সাধ্যি সুতম তস্য কুঞ্জর শৌচবাদ, অনেক কথা বলা আছে। অর্থাৎ গুরুদেবে যদি মনুষ্যবুদ্ধি থাকে, সেক্ষেত্রে তো ভজনের কোনো কিছুই হবে না, কোনো কিছুই সম্ভব না, সমস্ত জিরো, এবং মনুষ্যবুদ্ধির ফলে নেগেটিভ দিকে চলে যাবে। গুরুদেবে মনুষ্যবুদ্ধি যদি কারোর হয়, তাহলে সেক্ষেত্রে সর্বনাশ। তাহলে যে কোনোভাবেই গুরু বৈষ্ণবের এই আলোচনা প্রসঙ্গে বলা হচ্ছিল উপদেশামৃতের বৈষ্ণবের দোষ দর্শন করা নিষেধ, বৈষ্ণবের কায়িক আছে কোনো কোনো মতেই তাদের দোষ দর্শন করা উচিত নয়, এইসব কথা আলোচনা হচ্ছিল। তাহলে গুরুদেবে মনুষ্যবুদ্ধি, গুরুদেবে মনুষ্যবুদ্ধি মানে বৈষ্ণবে, বৈষ্ণব তাই ভক্তিম ঠাকুর বলছেন যিনি গুরু তিনি বৈষ্ণব, যিনি বৈষ্ণব তিনি গুরু। বৈষ্ণব অথচ গুরু নয় এটা হতে পারে না, গুরু অথচ বৈষ্ণব নয় সেটা কী করে হয়, একই। আমরা আলোচনা করি বিভিন্ন ভাবে কিন্তু একই। তাহলে গুরুদেবের মনুষ্যবুদ্ধি উচিত নয়, যিনি আমার সর্বাঙ্গীন মঙ্গল বিধান করলেন, অনন্ত ব্রহ্মাণ্ডে আমার তার মতো দয়ালু, তার মতো আমার করুণাময় কেউই নাই, এমনকি ভগবানও নয় এতটা করুণাময়। তাহলে গুরুদেবের মনুষ্যবুদ্ধি এটা একেবারেই ভয়ঙ্কর, এটা নাম অপরাধের অন্তর্গত। কেন, নাম আমি পেয়েছি গুরুর থেকে, আমি গুরুদেবের থেকে নাম পেয়েছি, গুরুদেবই সর্বস্ব আমার। আর বেদ পুরাণ আদি শাস্ত্র সময়ের নিন্দা করা, বেদ পুরাণ আদি শাস্ত্র সময়ের যদি নিন্দা করা, অনেক সময় বেদের কোনো কোনো ঋচা অর্থাৎ লাইন কোনো কথা কেউ বুঝতে না পেরে বেদে এইসব বাজে কথা বলা আছে, এসব করে অনেকে চর্চা করতে পারেন। বেদ পুরাণাদিতে এমন অনেক কথা আছে যেটা সাধারণ মানুষে বোধগম্য হয় না, এই জন্য প্রভুপাদ অনেক সময় বলতেন আপনারা মহাভারত পড়তে যাবেন না, মহাভারত পড়লে পড়তে গেলে যদিও এটা জয়গ্রন্থ কিন্তু করতে পড়তে গেলেও বিশাল শুদ্ধ গুরু বৈষ্ণবের আনুগত্যে, যিনি তত্ত্ববিদ তার আনুগত্যে, কারণ মহাভারতে এমন সব বর্ণনা আছে যেটা দিয়ে শুদ্ধ ভক্তি থাকবে না, থাকে না, বেশিরভাগ ক্ষেত্রেই ক্ষতি হয়। মাদ্রাচার্য লিখেছেন তাৎপর্য, মহাভারতের তাৎপর্য লিখেছেন, সেটা ঠিকই আছে, কিন্তু প্রভুপাদ আকসার বলতেন, ভক্তিমিত ঠাকুর বলতেন আপনারা চৈতন্য ভাগবত পাঠ করবেন, যদি ভক্তি পেতে চান চৈতন্যচৈত, এমনকি চৈতন্যচৈতন্যিত আপনারা বুঝবেন না, অনেক সময় চৈতন্য ভাগবতটা পাঠ করার চেষ্টা করবেন রোজই, এই কথা বলতেন। তাহলে বেদ পুরাণাদি শাস্ত্র সময়ের নিন্দা,
এটা নিষিদ্ধ। কেন? বেদ পুরাণাদির ভেতরে কি লেখা আছে, মর্ম কি, সেটা বুঝতে পারবে না, তা অধঃপতন হবে। রামায়ণ মহাভারত যদিও জয়গ্রন্থর মধ্যেই পড়ে, তথাপি মহাভারতের মধ্যে এমন অনেক ঘটনা অসংখ্য আছে যেটাতে যারা সংশয় আত্মা যারা আছেন, যাদের সেরকম কোনো বিশ্বাস নেই শাস্ত্রে, তাদের অনেক সময় একটা সন্দেহ জাগবে, তখন তাদের ক্ষতি হবে। এই জন্য প্রভুপাদ বলতেন আপনারা মহাভারত পড়তে যাবেন না, না হয় এই চৈতন্য ভাগবত চৈতন্য এইগুলো পাঠ করুন, এটা তো ভালো, কেন সাধারণ মানুষ বুঝবে না, উল্টা বুঝলেই রাম হয়ে যাবে। তাহলে বেদ পুরাণাদি শাস্ত্রের নিন্দা করা, কেন বেদে কি লেখা আছে না বুঝে পুরাণে এই লেখা আছে এটা দেখে তার নিন্দা করতে আরম্ভ করা, এগুলো উচিত নয় কোনো। তাহলে বেদ পুরাণাদির শাস্ত্র সময়ে নিন্দা করা নিষিদ্ধ, এটা হয় না। আর শ্রী হরিনামে অর্থাৎ হরিনামে অর্থবা অর্থাৎ হরিনামের যে সমস্ত মহিমাগুলো বলা আছে ও রকম থাকে, ওটা আসল কিছু নয়, ওটা ব্যায়াম কিছু নয়। তাহলে হরিনামেতে অর্থবাদ যেটা আছে এটার মানে হলো শ্রী হরিনামের যে সকল মহিমা শাস্ত্রেতে বর্ণনা আছে ওই সকল মাহাত্ম বাস্তবিক ওতে নাই, এরকম মনে করা। যেটা প্রসঙ্গে বলা যায় আমাদের হরিদাস ঠাকুর, নামাচার্য হরিদাস ঠাকুর যখন সপ্তগ্রামে গেছিলেন রঘুনাথ দাসগোস্বামীর, যে দাসগোস্বামীদের ওখানে গ্রামে, সেখানে এক ব্রাহ্মণ গোপাল কি নাম গোপাল ভট্টাচার্য না গোটাল, তিনি নিন্দা করছিলেন হরিদাস ঠাকুরের। হরিদাস ঠাকুর নামের মহিমা বর্ণন প্রসঙ্গে হরিদাস ঠাকুর নামের অগাধ মহিমা বর্ণন প্রসঙ্গে কিছু কথা বলেছিলেন, জ্ঞান যজ্ঞাদি এগুলো কিছু নয়, তপস্যা এগুলো কিছু নয় নামের আগে, কিন্তু সেই গোপাল নামক সেই ব্যক্তি তিনি হরিদাস ঠাকুরকে নিন্দা করেছিলেন নামের, বলেছিলেন এসব এমনি লেখা থাকে, বলেছিলেন শোনো ভাবুকের কথা, এরকমভাবে গালাগাল দিয়েছিলেন হরিদাস ঠাকুরের সম্বন্ধে, বলেছে শোনো এ ভাবুকের কথা, যোগ্য জ্ঞান তপস্যায় যা পাওয়া যায় এটাকে নামে পাওয়া যায়, শোনো পাগলের কথা, মানে ভাবুকের কথা, এইভাবে অপমান করেছিলেন হরিদাস ঠাকুরকে। হরিদাস ঠাকুর কিন্তু ক্রুদ্ধ হন নাই, হরিদাস ঠাকুর তিনি বললেন তার তর্কনিষ্ঠ মন কি করা যায়, তার তর্কনিষ্ঠ মন পরে তার উন্নত, এমনকি একথাও বলেছিলেন যদি তুমি প্রমাণ করতে না পারো, হরিদাস ঠাকুরকে বলেছিলেন যে যদি প্রমাণ করতে না পারা যায় যে নামই হচ্ছে সর্বোচ্চ সর্বোপরি, তাহলে কিন্তু নাক কাটতে হবে, আর আমি যদি প্রমাণ করি আমার নাক কাটবো, এরকম ধরনের কথা বলেছিলেন। বলাতে কি হলো, দুদিনও গেল না তার উচ্চ নাসা কুষ্ঠতে গলে পড়তে আরম্ভ করল, এইসব প্রমাণগুলো আছে নামের মহিমা সম্বন্ধে। শ্রীমন মহাপ্রভুর সঙ্গে হরিদাস ঠাকুরের অনেক আলোচনা হয়েছে। মহাপ্রভু এরকমই চতুর যে তিনি অনেক সময় কিছু না বলে রায় রামানন্দের থেকে বার করে নিতেন তত্ত্ব সিদ্ধান্ত, এবং হরিদাস ঠাকুরের থেকে, যেমন রায় রামানন্দের থেকে অনেক কিছু বার করেছে, সাধ্য সাধনের প্রথম থেকে গোড়া থেকে শুরু করে শেষ পর্যন্ত সব রায় রামানন্দকে বক্তা করে তিনি আমাদের কাছে উপস্থাপন করেছেন। নামাচার্য হরিদাস ঠাকুরের সঙ্গেও নামের মহিমা আমাদের মহাপশ্চিমান মহাপ্রু আলোচনা করেছিলেন, এক একটা প্রশ্ন করছেন, প্রভু এই গাছপালা এই যে স্থাবর রয়েছে এগুলোর কী করে উদ্ধার হবে। হরিদাস বলছেন প্রভু আপনি যখন হরিনাম করেন, মহামন্ত্র করেন উচ্চ স্বরে, সেই সময়তে আপনার হরিনামের যে প্রভাবে এদের লাগবে গায়ে তরঙ্গ, শব্দ তরঙ্গ, তারা তাদের উদ্ধার হবে। কীভাবে স্থাবর জঙ্গম উদ্ধার হবে এসব কথা বলেছিলেন, জিজ্ঞাসা করছিলেন। আচ্ছা যারা জবন তাদের কী করে উদ্ধার হবে,
হরিদাস বলছেন দেখুন ওরা তো নাম করতে চায় না, কিন্তু কোনো সময় তো তারা হারাম বলে। হারাম হারাম হচ্ছে শ্লেষবাচক অর্থ রাম তো রাম, যদিও তারা এটা নামাবাস হয়ে যায়। এটা নামাবাস কেন, তারা তারা তো নাম জানে না, যেটা আমাদের নামের মহিমা সম্বন্ধে ভাগবতের ষষ্ঠ স্কন্ধে বলা আছে। হ্যাঁ, ষষ্ঠ স্কন্ধে বলা আছে সেখানে যে কোনোভাবেই হরিনাম যদি উচ্চারণ করে, সাংকেত্তম পরিহাস্যম স্তোভম হেলনমেব বা বৈকুণ্ঠ নাম গ্রহণম অশেষ অগ হরণম বিদু, তাহলে এরা এদের সম্বন্ধ জ্ঞান হয় নাই। সম্বন্ধ জ্ঞান না হয়ে কোনো সম্বন্ধ জ্ঞান না হয়ে নামের প্রতি কোনো কিছু সেরকম জানে না, বা নিন্দা করার জন্য বা কোনো কোনো কিছুর জন্য করছে না, কিন্তু হারাম বলতে গিয়ে তারা যে আমাদের রাম এটা কিন্তু বলছে না, বা বলরাম কিছু বলছে না, কিন্তু তথাপি এই যে নামের প্রভাব ছাড়ে না, যদ্যপি তারা বলছে হারাম, রামকে তো বলে নাই, তথাপি প্রভাব ছাড়ে না, ইচ্ছায় বা অনিচ্ছায় উচ্চারণ করে। এইভাবে হরিদাস ঠাকুর গুপ্ত কথাগুলো ব্যাখ্যা করেছেন। এইভাবে প্রভু আপনি চিন্তা করবেন না, এইভাবে এই যব পতিত ব্যক্তিগুলো যবন আদি এরা উদ্ধার পাবে। হরিদাস ঠাকুর বলতে চেয়েছিলেন অনেক অ্যাডভান্স লেভেলের কথা। হরিদাস ঠাকুর এমন কথা বলতে চেয়েছিলেন যে আজকে আমরা কিছুটা অনুভব করলেও করতে পারি। যেমন কোনো একটা শব্দ যদি কোনো জায়গা থেকে উচ্চারিত হয়, সেই শব্দটাকে যদি যদি কোনো মেশিনের মাধ্যমে গ্রহণ করে ইন্টারনেটে দেয়া যায়, সেটা আমরা ব্যবস্থা করি। কিন্তু শব্দটা উচ্চারণ হওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত জায়গায় যে বিস্তারিত হয়, প্রপাগেট হয়, এ কথাটা কেউ অস্বীকার করতে পারে না। হয়তো আমরা বর্তমানে এই শব্দটাকে ধরে আমরা কাজে লাগাচ্ছি, কিন্তু যে কোনো শব্দ আমরা উচ্চারণ করি সেই শব্দটা তরঙ্গের রূপেতে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। হরিদাস ঠাকুর সাক্ষাৎ পরাত্পর অখিলেশ্বর ভগবানের কাছে বলেছিলেন যে আপনি যখন নাম করেন তখন প্রতিধ্বনি হয় বলে মনে হয়, কিন্তু এরা সব নাম করছে। আপনি নাম করছেন আর ওই প্রতিধ্বনি আসছে বলে মনে হয় পাহাড় পর্বতে, আর পাহাড় পর্বত সামান্য কথা। আমরা জানি শব্দ যে উচ্চারিত হয়, বিশেষ করে ইনি ভগবান, তার শব্দ আমাদের এই সমস্ত জায়গায় ছড়িয়ে যায়। সমস্ত জায়গায় ছড়িয়ে যাওয়ার পরে, ছড়িয়ে যাওয়ার ফলেতে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যেতে পারে। সেই প্রান্তে গিয়ে হরিনামের যে প্রভাবটা এটা ফেলতে পারে, এটা আশ্চর্য কিছু নয়। সমস্ত জায়গায়, যে কোনো জায়গায় যদি কেউ সাউন্ডটাকে ধরে পাঠাতে পারে সেখানে যায় এখন। কাজে এমনিতেই শব্দের এটা আছে। তাহলে হরিনামের সম্বন্ধে যে এই যে গোপাল বলে ব্যক্তি, গোপাল চক্রবর্তী না কি, তিনি যে বলেছিলেন, নিন্দা করেছিলেন, যদি প্রমাণ করতে না পারো তাহলে তোমার নাক কাটতে হবে, আর যদি আমি না পারি আমার নাক কাটতে হবে। হরিদাস ঠাকুর হেসে বলেছিলেন নামের এরকমই মহিমা, কেন বিশ্বাস করছে না কে জানে, তো বোঝে অবিশ্বাস। কাজেই নামের কুব্যাখ্যা বা এখানে বলছেন যে হরিনামের মাহাত্ম্য শাস্ত্রে যেটা আছে ওটা বাস্তবিক এসব হয় না, এটা এমনি থাকে এভাবে মনে করা। তাহলে নামের মাহাত্ম্যর বাস্তবিক নাই, নামের মাহাত্ম্য বাস্তবিক এটা কিছু অর্থবাদ যদি কল্পনা করা হয়, অর্থবাদ যদি কল্পনা এরকম লেখাই থাকে, আসলে কিছু হয় না। এ ধরনের বিবেচনা থেকে নামের প্রতি চরণে অপরাধ হয়, এটাকে বলা হয় না মাহাত্ম্যে অর্থবাদ, এটাকে বলা হয়। আবার যদি শ্রীনামের কুব্যাখ্যা, কুব্যাখ্যা বলতে যে ব্যাখ্যার কথা শাস্ত্রে বলা হয় নাই, নামের যে বাস্তবিকই মহিমা আছে সেই মহিমার কথাই আমরা জানব, কিন্তু অনেকে আবার কুব্যাখ্যা করেন, ব্যাখ্যা কষ্ট কল্পনা, অর্থাৎ শাস্ত্র প্রসিদ্ধ এই অর্থ
শাস্ত্র প্রসিদ্ধ যে ব্যাখ্যা অর্থ সেটাকে ত্যাগ করে দূরভিসন্ধি সহকারে বৃথা অর্থের কল্পনা করেন, যেটা করা হচ্ছে অত্যন্ত নিষিদ্ধ, এটা উচিত নয়, কুব্যাখ্যা করেন, কষ্ট কল্পনা করেন, এটা দুর্বুদ্ধি সহকারে, এটাকে বুদ্ধিটা খারাপ, দুর্বুদ্ধি সহকারে এটা করে কিছু ফায়দা নিতে চান। সাত নম্বর হল নাম গ্রহণে পাপক্ষয় হয়ে থাকে, এটা আমরা জানি, কিন্তু তার মানে এই নয় নামের এইরূপ প্রভাব জেনে আমি সর্বদাই পাপকর্ম করব আর নাম করব হয়ে যাবে, কোনো ব্যাপার নয়। তাহলে নাম গ্রহণে সর্বপাপের ক্ষয় হয়, বলছে নামের সাধ্য নাই যে তত পাপ করে, নামই যে নাম করে, হ্যাঁ নাম যে নাম করে এন এবং যে অপরাধ করে, এক হরিনামের এত ক্ষমতা, পাপীর কি সাধ্য তত পাপ করে, এক হরিনামে যত পাপ হরে, এক হরিনামে যত পাপ হরে, পাপীর কি সাধ্য তত নাম করে, এগুলো কথা ঠিক, কিন্তু এগুলো অনেক প্রমাণ আছে শাস্ত্রে, কিন্তু তার মানে এই নয় নাম গ্রহণে পাপ ক্ষয় হয় বলে জানি আমি পাপ করে যাব এবং নামের আশ্রয়ও নামকে আশ্রয় নিয়োগ হয়ে যাবে, নামে নাম করব, এ ধরনের বাসনাটা ভালো নয়, এটা ভয়ঙ্কর নাম অপরাধের অন্তর্গত, এটা ভয়ঙ্কর নাম অপরাধের অন্তর্গত হয়ে যায়, এটাকে কখনই, যেমন অনেকেই গঙ্গা স্নান হরিনাম এগুলো করেন, কিন্তু বাস্তবিক পক্ষে তাদের কিন্তু বিচারটা আলাদা, তারা কিন্তু হরিনামের কৃপা পাওয়ার জন্য করেন না, হরিনামের কৃপা পাওয়ার জন্য করে তারা গঙ্গা স্নান করতে, এক গঙ্গা স্নান করতে গেল, গঙ্গা স্নান করে হরিদ্বারে গেল, দিল্লি থেকে ঝুনঝুনিওয়ালা আগরওয়ালা, তারা গিয়ে পুরো সপ্তাহে যত পাপ করেছিল গঙ্গাতে ঢেলে দিল, কিন্তু তাদের প্রবৃত্তিটা তো যাচ্ছে না, তারা অনেক সময় নামও করে, পাপ করেছি নাম করে, এরকম ধরনের অনেক আছে, যার জন্য প্রভুপাদ কখনই এটা অনুমোদন করেন নাই, যেখানে অষ্টপ্রহর আদি চলত প্রভুপাদ এইসব সহজিয়াগণের অষ্টপ্রহর আদি এগুলো কোনোদিনই মেনে দিতাম না, কেন এটাতে নামের প্রতি ভক্তি প্রমাণ হয় না, এটার দ্বারা নামেতে তার রুচি ভক্তি এগুলো কিছু নয়, নামকে ব্যবহার করা, অষ্ট কী নাম করবে, অষ্টপ্রহর নাম সংকীর্তন কী করবে, কী বুঝলো এর দ্বারা, সে কী পাবে, কী চায় সে, কোনো কথাটাই পরিষ্কার নয়। সেই জন্য নাম গ্রহণে পাপ ক্ষয় হয়ে থাকে আমি জানি ভালো করে, সেই জন্য আমি এরকম জেনে পাপকর্মে পবিত্র হব আবার নাম করব। অনেকে আবার উদাহরণ দেন, ভগবান যে বলেছেন অপিচ্ছেদ সুদূরাচার ভজতে মামন, এসব অনেক কথা তারা বলে, এরা অনেক কথাই তারা এসব উল্টো ব্যাখ্যা করেন, কিন্তু ভক্তিমী ঠাকুর বলেছেন যিনি ভক্ত তিনি কখনোই ইচ্ছা করে কোনো কিছু করবেন না, পূর্বের কোনো একটা সংস্কারকর্মে যে বাই চান্স হয়ে পড়ে, কদাচিত হয়ে পড়ে, সেটার জন্য ভগবান আর কোনো তাকে প্রায়শ্চিত্ত করার কোনো, ভগবান তাকে কোনো শাস্তি দেন না। সেখানে বলছেন বিকর্ম যচ্চ উৎপতিতম কথঞ্চিত ধনুতি সর্বম হৃদি সন্নিবিষ্ট, হৃদয়তে প্রবিষ্ট হয়ে ভগবান সেই সব পাপকে স্খালন করেন, আবার কাজে এগুলো দরকার পড়ে না, কিন্তু যিনি এই শ্লোকের ব্যবহার করবেন, করে নিজের চরিত্রকে সাপোর্ট দেবেন, নিজের যে খারাপ চরিত্রকে এটাকে সাপোর্ট দিলেন, দিয়ে বললেন অপিচে সুদা যে বলা আছে এরকমভাবে বলবেন, তাহলে সাধু বলে মানতে হবে, এরকম ধরনের কথা নয়। ভক্তিমী ঠাকুর বলেছেন যিনি বাই চান্স করে ফেললেন, প্রথম কথা তো ভক্ত করেন না, ভক্ত করেন না না, সে অপিচে সুদূরাচার ও ভজতে মাম অনন্য ভাগ, এই কথাটাকে ইগনোর করলে হয় না, আমাকে ভজন করেন অনন্যভাবে, কিন্তু তার পূর্বের সংস্কার কোনো খারাপ ছিল কোনো মতে, বাই চান্স হয়ে পড়ল, তার করাটা এটা অভ্যাস নয়, করে হয়ে পড়ল, এরকম ধরনের অবস্থায় ভগবান জানাচ্ছেন
যে যদি বিকর্মযচ্চ বিকর্মযচ্চ উৎপতিতম কথঞ্চিৎ বা কদাচিৎ হয়ে পড়ল তাহলে ধুনুতি সর্বম হৃদি সন্নিবিষ্ট এটাকে তিনি নিজেই ধুয়ে দেবেন হৃদয়ে বসে, তাকে আর কোনো প্রায়শ্চিত করার দরকার পড়বে না। স হরিনাম গ্রহণে পাপ ক্ষয় হয় বলে আমি নামের দ্বারা এবার কী করলাম, আমার সমস্ত পাপকর্মগুলোর যে ব্যাপার এগুলোকে কাটাবার চেষ্টা করলাম। নামের এইরূপ প্রভাব জেনে নাম বলে পাপে প্রবৃত্ত হওয়া, আমি পাপ করব আবার আমি নাম করব, কোনো অসুবিধা নেই, এটাতে মহা এটা একটা ভয়ঙ্কর এক অপরাধ হয়। এতে একটা ভয়ঙ্কর অপরাধ দ্বারায় এ নাম এইটা এত বড় অপরাধ যেটা কল্পনা করা যায় না। আর ধর্মাদি সর্ববিধ শুভকর্ম অনেকে মনে করেন যে নানা রকম রিচুয়ালিস্টিক অ্যাক্টিভিটিস বিভিন্ন রকম ক্রিয়াকর্ম করেন, সেই ক্রিয়াকর্মের সঙ্গে হরিনামকে এক করেন, মানে একই তো কথা, একই তো কথা, কোনো অসুবিধে কী আছে? তাহলে এই যে ধর্মাদি বিভিন্ন রকমের ভগবত ধর্মের কথা নিশ্চয়ই বলা হচ্ছে না, তা যদি হতো তাহলে ধর্মাদি সর্ববিধ শুভকর্মের সঙ্গে কথা বলা হতো না। এই ধর্মাদি হচ্ছে লৌকিক ধর্ম, এই ধর্মাদির কথা হচ্ছে লৌকিক সামাজিক ধর্ম, লৌকিক ধর্ম, এগুলো নিত্য ধর্ম নয়। কাজেই ধর্মাদি সর্ববিধ শুভকর্মের সঙ্গে যখনই বলা হলো তখনই ধরতে হবে এটা লৌকিক ধর্ম, সামাজিক ধর্ম, এগুলো সব কিছু। যেটা উপদেশ দিতে গিয়ে গোকর্ণজি মহারাজ নাম শুনেছেন, গোকর্ণজি মহাভাগবত, গোকর্ণজি মহারাজ পিতাশ্রীকে উপদেশ করেছিলেন, যখন পিতাশ্রী বলেছিলেন আমাকে যে মা আমাকে বাঁচাও, এই অবস্থা আমার হয়েছে, তখন তিনি বলেছিলেন ধর্মম ভজস্ব সততম ত্যাজলৌক ধর্মাণ সেবস্ব সাধুপুরুষান জহি কাম তৃষ্ণা। এই কথা গোকর্ণজি মহারাজ বলেছেন ভাগবতের সিদ্ধান্ত ভাগবত মহিমায়। তিনি পিতাশ্রীকে বলেছিলেন ধর্মম ভজস্ব সততম, আপনি ভগবত ধর্ম, আত্মধর্ম, নিত্য ধর্মের ভাগবত ধর্ম এটা করুন, আর বাকি যে ধর্ম সাধারণ ধর্মগুলো দেহধর্ম, মনোধর্ম, সমাজ ধর্ম, এইরকম ধরনের অনেক কিছু ধর্মের কথা বিভিন্ন জায়গায় আছে, কিন্তু এগুলো করার কথা তিনি বলেন। তিনি বলেছিলেন সে ধর্মম ভজস্ব সততম, সতত মানে আনইন্টারাপ্টেড হয়ে, কোনো যেন ছেদ না থাকে, নিরবচ্ছিন্নভাবে আপনি ভগবত ধর্ম অনুশীলন করুন। ধর্মম ভজস্ব সততম ত্যাজ লোক ধর্মাণ, ধর্মাণ এনে বহু বচন, সমাজে অনেক ধর্ম চলতে পারে, সেই সব ধর্মগুলো আমাকে কিছু চরমমঙ্গলের পথে নিয়ে যাবে না। পৃথিবীতে যত কথা ধর্ম নামে চলে ভাগবত কহে তা পরিপূর্ণ চলে, এসব কথা আমরা শুনেছি। তাহলে ধর্মাদি সর্ববিধ শুভকর্ম, এখানে যে বিভিন্ন রকম ক্রিয়াকর্ম করা হয় এই শুভকর্মের সঙ্গে নামকে এক মনে করা একই তো কথা, আরে নাম নয় নাই হলো, এগুলো হোক এটা এক হয় না। অনেকের এরম ধারণা আছে যে তারা মনে করেন ধর্মাদি বিভিন্ন সমাজে যে ধর্মাদি চলে করে থাকে শুভকর্ম, এর সঙ্গে নামকে সমানভাবে দেখেন, এটা বিরাট অপরাধ। যেখানে আমরা জানি নামই ভগবানের থেকেও নামের মহিমা অনেক ওপরে, সেক্ষেত্রে এভাবে তুচ্ছ দর্শন করা উচিত নয়। তাহলে ধর্মাদি সর্ববিধ শুভকর্মের সঙ্গে সে নামকে সমান মনে করা একটা অপরাধের অন্তর্গত। আর যে কথাটা নেক্সট এর পরে আছে এটা তো আকসার আমাদের হচ্ছেই সবসময়, সেটা হচ্ছে শ্রদ্ধাহীন জনকে শ্রীনাম উপদেশ করা। শ্রদ্ধাহীন জনকে শ্রীনামের উপদেশ করা এটা যে কত বড় ভয়ঙ্কর, এটা গীতাতে 18 অধ্যায়ের 96 নম্বর শ্লোকের আলোচনা, 6 সপ্তাহ কাল যাবত আলোচনার চেষ্টা করা হয়েছিল কীভাবে ভগবান যোগ্য ব্যক্তিকে এইসব দেওয়ার কথা বলেছেন, অযোগ্য ব্যক্তিকে কখনোই নয়। সমাজে একটা অব্যবস্থা এটা ভেঙে পড়বে,
এটা নিষেধ করেছিল। কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি ক্যান নট পারজিস্ট টুগেদার। আমরা এখন কোয়ালিটি ছেড়ে দিয়েছি, দিয়ে আমরা এখন পরিমাণ কত বেশি করে লোক আনতে পারব এইটার মধ্যে আমরা ঝাঁপিয়ে পড়েছি। তাহলে শ্রদ্ধাহীন ব্যক্তিকে নামের উপদেশ করা ভয়ঙ্কর অপরাধ। যিনি করবেন তার বিরাট ক্ষতি, আর যাকে তিনি দেবেন তিনিও ক্ষতি করবেন। তা শ্রদ্ধাহীন জনকে সে নাম উপদেশ করা ঐকান্তিকভাবে একটা অপরাধের অন্তর্গত। আর নাম মাহাত্ম্যর অনেক কথা শাস্ত্রে বর্ণনা করা আছে। নাম মাহাত্ম্য শ্রবণ করার পরেতে, আগেরবারে যেটা বলেছিলাম আলোচনা প্রসঙ্গে, যে নামে অর্থবাদ, নামে শুনো ওগুলো নেই, মহিমা কিছু নাই, এটা আলাদা। আর দশ নম্বরে বলা হচ্ছে নামের মাহাত্ম্য শ্রবণ করার পরেও নামেতে প্রীতি না হওয়া। সে নামের মহিমা প্রচুর শ্রবণ করার পরেও নামেতে প্রীতি ভালোবাসা হয় না, ভালোবাসা না হওয়া। আর ভগবানের নামেতে যদি আমার রুচি না হয় তাহলে ভজনের আর কোনো সব কিছু কেটে গেল। সব কিছুর মূলে হলো নামেতে রুচি হওয়া। শাস্ত্রে অনেক জায়গায় অনেক কথাই বলেছেন, যদি অনেক কিছু করলো কি কিন্তু ভগবানের কথাতে যদি রুচি না হয়, নামেতে যদি রুচি না হয়, তাহলে তো সব শেষ, তাহলে আর কিছু হলো না। তাহলে নামের অপার মহিমা এগুলো শ্রবণ করার পরেও নামেতে প্রীতি হয় না। অনেকের আছেন অপরাধী ব্যক্তি, তাদের অনেক অপরাধ আছে বিভিন্ন কারণে। শাস্ত্রে বলা হয়েছে যদি এত কথা শ্রবণ করার পরেও যদি কিছু না হয় তাতে জানি অপরাধ আছে প্রচুর, অপরাধ আছে প্রচুর, প্রচুর অপরাধ থাকার জন্য এটা হচ্ছে। সালে শ্রী নামের মাহাত্ম শ্রবণ করেও সে নামেতে প্রীতি উৎপাদন না হওয়া, এটা হলো দশ নম্বর অপরাধের অন্তর্গত। প্রথম শুরু করা হয়েছিল বৈষ্ণব নিন্দা, বৈষ্ণব অপরাধ এই দিয়ে শুরু করা হয়েছিল। তো এইভাবে আমরা অনন্তর বৈদিভক্তির লক্ষণ এবারে আলোচনা করা হবে। বৈদিভক্তি এতক্ষণ যত লক্ষণ সব আলোচনা করা হলো এগুলো বৈদিভক্তির অন্তর্গত বৈদিভক্তি। আর বৈদিভক্তি থেকে আমরা ভক্তিমোহন ঠাকুরের কথায়, ভক্তিমোহন ঠাকুর জানিয়েছেন যে আজকে যিনি বৈদিভক্তি পালন করছেন বিধিভক্তি, হ্যাঁ, বিধিমার্গ রতজনে স্বাধীনতা রত্নদানে রাগমার্গে করায় প্রবেশ। ভক্তিমোহন ঠাকুর লিখেছেন যে বিধিমার্গ রতজনে স্বাধীনতা রত্নদানে রাগমার্গে করায়, প্রথমেই বিধিমার্গের সমস্ত চুলোই দিয়ে রাগমার্গে ঝাঁপিয়ে করার কথা কিছু কিছু সহজিয়া গুরু বলেন, কিন্তু এটা হয় না, এটা বেকার। বিধিমার্গ অনেকেই কালকেই প্রসঙ্গ তুলব ভগবানের ইচ্ছায়, যে শিল ভক্ত সে একটা বড় সভাতে পুরীতে এক সভাতে এই প্রশ্নটা উঠেছিল। প্রশ্নটা উঠে সেখানে বলছেন যে এই যে বৈদিভক্তি এবং রাগভক্তির কথা, সেখানে রাগভক্তি বিধিভক্তিকে অতিক্রম করে কেউ যদি রাগভক্তিতে চলে যায় এটা হবে না, এটা হতে পারে না। আমাদের গৌড়ীয় যত মহাজন রয়েছেন সবাই, এমনকি প্রভুপাদ নিজেও ইচ্ছে করে সমস্ত বিধিমার্গের নিয়মগুলোকে মঠ মন্দির আমাদের এই বৈষ্ণব সমাজে স্থাপনা করার চেষ্টা করেছিলেন। সমস্ত বৈদিক নিয়মগুলোকে, বিধিমার্গের সব বিষয়গুলোকে আমাদের বাধ্য করেছিলেন, তোমাদের এইসব করতে হবে, এগুলো করতে হবে, সব কিছুই পাঞ্চরাত্রিক বিধানেতে দীক্ষা, তারপরে এই যে যজ্ঞপবিত, অনেক কথা। তাহলে সেখানে প্রভুপাদ এমনকি কাপড় পরা, এটাকেও তিনি কাঁচা খুলে পড়তে দিতেন না। তিনি জগন্নাথের পাণ্ডাগণে যে মহাপ্রভু যেভাবে পড়তেন, ত্রিকচ্ছ ব্রহ্মচারীদের এইভাবে পড়তে বলতেন, গোড়া থেকে আরম্ভ করে সব কিছুই প্রভুপাদ
বিধিমার্গের উপর জোর দিয়েছিলেন, কেন বদ্ধজীব কখন কি ভ্রান্ত পথে চলে যায় কোনো ঠিক নাই। কেন প্রভুপাদ প্রায়ই বলতেন যে আমাদের সকলেরই, আমাদের প্রভুপাদ এই ভাষা বলতেন, আমাদের সকলেরই কম বেশি অধঃপতনের প্রসঙ্গটা আছে, অধঃপতনের প্রসঙ্গ আছে। হ্যাঁ, তারা রিজার্ভ করে রেখেছে কখন যে কী হয় কোনো ঠিক নাই। সেই জন্য বিধিমার্গ রতজনে স্বাধীনতা রত্নদানে রাগমার্গে করায় এটি ভালো। এখন বিধিমার্গের এইসব আলোচনা করা হলো, বিধিমার্গের আলোচনা আর রাগনগ ভক্ত কাকে কী হয় বিধিমার্গের আলো আলোচনা কালকে হওয়া উচিত, সেই প্রসঙ্গ আজকে এখানেই কথার বিশ্রাম নেওয়া মনে করি উচিত, কারণ সময়ের অভাব। যদিও মায়াদেবীর প্রভাবে মধ্যেখানে কিছু বিচ্ছেদ হয়ে গেল কথার। আচি নৌতি ইয় শাস্ত্রার্থম আচারে স্থাপয়তি অপি স্বয়ং আচরতে ইয়স্মাত আচার্য স্তেন কীর্তিত বাঞ্ছাকল্পতরুষ কৃপা সিন্ধুভ্যবেচ্ছ পতিতানং পাবনভ্য বৈষ্ণবভ্যো নমো নমঃ।